তাছাড়া আমি যদি একটু পিছন সাইডটা দেখাই, পিছনেই কিন্তু একটা গেট ভালভ আছে, এটা হলো পানির লাইনের জন্য। আর এখানে আপনার যে মিটার গজটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মেড ইন কোরিয়া। এই প্রেসার মিটারটা আলাদা কোরিয়া থেকে ইম্পোর্ট করা হয়, প্রত্যেকটা পার্টগুলো কিন্তু বাইরের থেকে ইম্পোর্ট করা। রেস্টুরেন্টে এই মেশিনগুলো খুবই প্রয়োজনীয়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইলেকট্রিকের পক্ষ থেকে আমি আরাফাত সদীপ। আজকে একটা স্পেশাল একটা প্রোডাক্ট নিয়ে আসছি। আজকের প্রোডাক্টটা হলো একটা এসপ্রেসো মেশিন। আর এসপ্রেসো কফি তৈরির জন্য এর থেকে ভালো মেশিন আর কোথাও পাবেন না আপনি। রেস্টুরেন্টে এই মেশিনগুলো খুবই প্রয়োজনীয় আর খুবই দরকার পড়ে। আর এইটার কিন্তু দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা সাইজ। এটার মধ্যে 400 থেকে 500 কাপ পর্যন্ত কফি ধারণ ক্ষমতা আছে। আর আমাদের এই প্রোডাক্টটা কিন্তু একদম সম্পূর্ণ স্টেনলেস স্টিলের একটা প্রোডাক্ট, প্রত্যেকটা পার্টগুলো কিন্তু বাইরের থেকে ইম্পোর্ট করা। তো চলুন ভিডিওটি শুরু করি এবং এটার স্পেসিফিকেশন সম্বন্ধে জানি। আপনারা দেখতে পাচ্ছেন এসপ্রেসো মেশিনটা একটা ইন্ডাস্ট্রিয়াল এসপ্রেসো মেশিন। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে মিটার গজ দেওয়া আছে, টেম্পারেচার হিট প্রেশারটা আপনারা এই গজ দিয়ে তৈরি দেখতে পারবেন। আর এই মেশিনটার ওয়াটটা হলো 2000 ওয়াট, ক্যাপাসিটি হলো এটা 16 লিটার পানির ধারণ ক্ষমতা আছে। এখানে ভোল্টেজের একটা মিটার দেওয়া আছে, ইলেকট্রিসিটির ভোল্টেজটা আপনাকে দেখাবে যে আপনার কফি মেশিন কতটুকু ভোল্টে চলতেছে। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা গেট ভালভ দেওয়া আছে। এই গেট ভালভ দিয়ে আপনার এখানে কফির যেই টেম্পারেচারের যে বাতাসের যে টেম্পারেচার প্রেশারটা এই নলটার মাধ্যমেই আসবে। আর প্রত্যেকটা অংশ দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু পিতলের, 100% পিতল। এখানে জয়েন্টটাও পিতলের, আর এখানের যেই আগাটা এইটাও পিতলের। আর এখানে আপনার যে মিটার গজটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মেড ইন কোরিয়া। এই প্রেশার মিটারটা আলাদা কোরিয়া থেকে ইম্পোর্ট করা হয়। আর প্রেশার মিটারের কিন্তু প্রেশারের যেই কাটাটা মানে এটা অ্যাকুরেট হতে হয়, এই জন্য বাইরের থেকে ভালো মানের প্রেশার গজটা আপনার মানে আমাদের এটা ফিটিং করার জন্য আনা হয়েছে। তাছাড়া এখানে আরেকটা গেট ভালভ দেখতে পাচ্ছেন, এখানে অতিরিক্ত যে গ্যাসটা মানে অতিরিক্ত যেই বাষ্পটা আপনারা এখান থেকে বের করে দিতে পারবেন এই গেট ভালভ দিয়ে। আর এটা দিয়ে আপনি আপনার কফি এসপ্রেসো মেশিন তৈরি করার জন্য অন অফ করতে পারবেন এইভাবে। আর এই এসপ্রেসো মেশিনের যে টেম্পারেচার আর এখানে প্রেশার গজটা আপনার এখানে দেখাবে যে কতটুকু প্রেশার তৈরি হয়েছে ভিতরে। এখানে ওয়াটার লেভেলটা আপনার সবসময় আপনারা চেষ্টা করবেন যখন এটা ইউজ করবেন ওয়াটার লেভেলটা 1-2 এর ভিতরে থাকতে। 1-2 এর ভিতরে থাকলে হবে কি আপনার প্রেশারটা খুব ভালোভাবে থাকবে। আর যেই হিটের যে প্রেশারটা মানে এসপ্রেসোর যে প্রেশারটা ভালো মতো থাকবে। আর যদি 3 এর নিচে নামতে থাকে সাথে সাথে এই এসপ্রেসো মেশিনের যে ওয়াটার লেভেলটা আপনারা বাড়িয়ে দিতে হবে, মানে পূরণ করে দিতে হবে, 1 পর্যন্ত নিয়ে আসতে হবে। কোনো মতেই 4 এর নিচে নামানো যাবে না ওয়াটার লেভেল। যদি 4 এর নিচে নামিয়ে ফেলেন তাহলে সেক্ষেত্রে ভিতরের যে কয়েলটা জ্বলে যাবে। কয়েল জ্বলে গেলে আমরা কিন্তু কোনো সার্ভিস দিতে পারবো না আপনাদেরকে। তাছাড়া আমি যদি একটু পিছন সাইডটা দেখাই, পিছনেই কিন্তু একটা গেট ভালভ আছে, এটা হলো পানির লাইনের জন্য। আপনারা এখানে পানির লাইনটা দিয়ে আপনারা ডিরেক্ট করে নিতে পারবেন এসপ্রেসো মেশিনটা। যেহেতু এটা নড়াচড়া করার জিনিস না, এটা এক জায়গায় স্থির রেখে কাজ করতে হয়, সেক্ষেত্রে এই পানির লাইনের যে ইটা দিয়ে দেওয়া হয়েছে যাতে আপনারা খুব সহজেই ওয়াটার লেভেলটা পূরণ করে ফেলতে পারেন। তাছাড়া আরও কিছু বেসিক ইনফরমেশনের মধ্যে ভিতরে যেই কয়েলটা দেওয়া আছে হিটিং কয়েলটা কিন্তু আপনার 100% ইন্ডিয়ান, মানে মেড ইন ইন্ডিয়া। কয়েলটা ইন্ডিয়ার তৈরি, এখানে যে গজটা কোরিয়ার তৈরি। আপনার বাইরে থেকে সব যন্ত্রাংশ এনে আমরা অ্যাসেম্বল করে এটা আপনাদের কাছে দিচ্ছি। এটা হলো আমাদের ইলেকট্রিক ব্র্যান্ডের একটা এসপ্রেসো মেশিন, কমার্শিয়াল এসপ্রেসো মেশিন। আর তাছাড়া আমি যে একটু ঘুরিয়ে দেখাতে চাই, আপনারা এটা স্টিকার দিয়েছি, এটা আমরা এমনি একটা ডিজাইনের জন্য দিয়েছি। যদি আপনারা এই স্টিকার ছাড়া নিতে চান সেটাও পসিবল। তাছাড়া এখানে প্লাগটা দেখছেন, এখানে প্লাগের কোয়ালিটি কিন্তু আমি খুবই ভালোই পাচ্ছি। আর ব্রিড করা এগুলি মনে করেন কখনো মানে ইলেকট্রিসিটির নিয়ে কোনো ঝামেলা নেই, মানে কোনো ভয়ের কোনো কারণ নেই। তো আজকে এই প্রোডাক্টের প্রাইস সম্বন্ধে কথা বলবো এরপরে, এবং অর্ডার প্রসেসটা জানাবো। যেহেতু একটু ওয়েটওয়ালা প্রোডাক্ট, এটার ওয়েটটা কমপক্ষে 20 থেকে 22 কেজি আছে। তাছাড়া আপনারা আমাদের কাছ থেকে এটা অর্ডার করতে পারবেন অনলাইনে, আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন আপনারা যদি আমাদের পেজে নক দেন। এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা অর্ডারে তৈরি করলেও আপনার 15, 16, 17, 18 পড়ে যায়। এগুলো রেডি প্রোডাক্ট থাকে না ন্যাচারালি। তো আমাদের কাছ থেকে ইনস্ট্যান্ট মানে রেডি প্রোডাক্টই পাবেন। আমাদের কাছে স্টক আছে পর্যাপ্ত পরিমাণে, আপনারা চাইলে আমাদের কাছে অর্ডার করবেন। এটার প্রাইস হলো 14,500 টাকা। একটা ইন্ডাস্ট্রিয়াল লেভেলের এসপ্রেসো মেশিন আপনারা 14,500 টাকা দিয়েই কালেক্ট করতে পারবেন। আর এটার ধারণ ক্ষমতা আমি আরেকবার বলে দিই, 400 থেকে 500 কাপ কফি আপনারা অ্যাট এ টাইম বানাতে পারবেন। তো এখন অর্ডার প্রসেসটা বলি। আপনারা চাইলে ইউটিউবের আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আপনারা চাইলে অর্ডারটি করতে পারবেন। তাছাড়া আমাদের একটা পেজ আছে ইলেকট্রিক, এইটার ইনফরমেশন আমরা ওখানেও প্রোভাইড করতে পারবো। তাছাড়া আপনারা যদি চান এসে দেখে শুনে কিনবেন, সেক্ষেত্রে আমাদের পিছনে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু নতুন শোরুমে আসছি।
নতুন শোরুমের অ্যাড্রেসটা আমি বলে দিই, এটা হলো নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের 5ম তলায়। আপনারা আসার আগে অবশ্যই একটা কল দিয়ে আসবেন। আর তাছাড়া আমাদের আগের যে শোরুমটা সেটাও আছে, সেখানে আসলেও আপনারা পারবেন। সেই শোরুমের অ্যাড্রেসটা বলে দিই, শপ নাম্বার 125-126, 2nd ফ্লোর, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, নিউ মার্কেট, ঢাকা। তাছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে এই এসপ্রেসো মেশিনটা অর্ডার করতে পারবেন। তো আজকের জন্য এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।